কাইরোপ্র্যাকটিক প্রেজেন্ট চলছে, কাইরোপ্র্যাকটিক অ্যাপ্লাই হবে পেশেন্টের উপর। তো পেশেন্টের অ্যাঙ্কাইলোজিং আছে, অ্যাঙ্কাইলোজিংয়ে যেটা হয় নর্মালি স্পাইনগুলো স্টিফ হয়ে যায়। তো কাইরোপ্র্যাকটিক ওনার বাইলেটারাল আপার লিম্ব এবং বাইলেটারাল লোয়ার লিম্ব টোটাল 4টে লিম্বেরই আমরা অ্যাপ্লাই করবো। তো আমরা স্পাইন দিয়ে স্টার্ট করছি, একদম এসআই জয়েন্ট থেকে স্টার্ট করছি। ট্রান্সভার্স প্রসেসগুলোকে আমরা স্পাইনের দু সাইডে ট্রান্সভার্স প্রসেস থাকে, সেই ট্রান্সভার্স প্রসেসগুলো একটু ম্যানিপুলেট দিচ্ছি। নেক্সট আমরা স্পাইনকে বাইলেটারাল দুদিক থেকে একটু টিল্ট করার চেষ্টা করছি। দু সাইডে থাকে স্পাইন মিডিল বরাবর আছে এবং দু সাইডে থাকে ট্রান্সভার্স প্রসেস। তো ট্রান্সভার্স প্রসেস দেখুন কিভাবে প্রেস করে করে ম্যানিপুলেট হচ্ছে। নেক্সট আমরা স্পাইনগুলোকে টিল করছি, আবার রাইট টু লেফট এবং লেফট টু রাইট টিল করাচ্ছি স্পাইনগুলোকে। একটা নেক্সট স্পট করে স্পাইন থেকে আমরা রিলিজ করা স্টার্ট করছি। স্পাইনগুলো আস্তে আস্তে রিলিজ, একদম লাম্বোস্যাক্রাল স্পাইন থেকে স্টার্ট করছি। বড় করে শ্বাস নেওয়ায়, শ্বাস ছাড়ো। লাম্বোস্যাক্রাল স্পাইন থেকে আমরা একদম ডরসাল স্পাইনের অ্যাক্সিসে গেলাম।